আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার চ্যানেল 3M মিডিয়া দ্য ওয়েভ এন্টারটেনমেন্ট। দর্শক, আজকে আমি এসেছি স্টার ট্রেডার্সে। এটা হচ্ছে স্টার ট্রেডার্স 409 গভ নিউ মার্কেট, ঢাকা 1205। কন্ট্যাক্ট 01620371943। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ভাইয়াদেরকে অনলাইনে কানেক্টেড করতে পারবেন ভাইয়াদের সাথে। তো আমাদের সাথে এখানে আছেন আলামিন ভাইয়া। ফার্স্টে আমরা তার সাথে কথা বলবো, এরপর তার মাধ্যমে আমরা প্রোডাক্টে চলে যাব। ভাই কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাইয়া। আচ্ছা, তো আজকে আপনি আমাদেরকে কোন প্রোডাক্টটা দেখাচ্ছেন? আজকে দেখাবো ইন্ডিয়ান লুমিনাস ব্র্যান্ডের 48 এবং 56 সাইজ সিলিং ফ্যান। আচ্ছা, আজকে আমরা লুমিনাস ব্র্যান্ডের, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে 48 সাইজের এবং 56 সাইজের দুইটা ফ্যান দেখাবো। সেম মডেল, সেম ডিজাইন, জাস্ট কালারটা এবং সাইজটা চেঞ্জ হবে। লুকটা একটু জুম করে দেখে নিই আমরা। এই যে দেখেন, এখানে হোয়াইট কালার বডিতেই দুইটা কালার হয় মিডলে, যেটা হচ্ছে একটা ব্লু টাইপের, একটা হচ্ছে সিলভার। আর তার পাশে আপনার প্যাকেটে দেখতে পাচ্ছেন আরেকটা পাওয়া যাবে ব্ল্যাক কালারের মধ্যে। তো আপনারা এই তিনটা কালার এবং ডিজাইন এটার মধ্যে পাচ্ছেন। তো আমরা আলামিন ভাইয়ের কাছে চলে যাব। ভাই, আপনি আমাদেরকে ফ্যানটা সম্পর্কে বলেন। অরিজিনাল লুমিনাস ব্র্যান্ডের ইন্ডিয়ান, এটা লাগে সাউন্ডলেস এবং শব্দবিহীন সিলিং ফ্যান। এটা একদম শব্দবিহীন হবে। শব্দবিহীন। আচ্ছা, তো বাতাস, প্রচুর বাতাস হবে। আচ্ছা, এই ধরনের ফ্যানগুলোতে আমরা প্রচুর বাতাস পাবো। প্রচুর বাতাস। আর এর লাগে মোটরটা হবে সম্পূর্ণ কপারের, কিন্তু ফুললি কপার মোটরটা পাচ্ছি। আচ্ছা, এখানে 48 সাইজের ফ্যানটার বাজেট কত এবং হচ্ছে 56টার বাজেট? এটা লাগে আপনার 7200 টাকা পড়বে 48, আর এর লাগে আপনার 7600। আচ্ছা, একটা হচ্ছে 7200 আর একটা হচ্ছে 7600, জাস্ট সাইজের জন্য কিন্তু প্রাইসটা আপ ডাউন। আচ্ছা, এই ধরনের ফ্যানগুলো কেনাকাটার পরে আপনারা কেমন কি গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন? এটা 5 বছর ওয়ারেন্টি পাবেন, সার্ভিসিং ওয়ারেন্টি 5 বছর। যে কোনো সমস্যা হবে ফ্রি সার্ভিসিং পাবে। 5 বছরের মধ্যে যেই কোনো প্রবলেম হলে আপনারা কিন্তু ফ্রি সার্ভিসিংটা ভাইয়াদের কাছে পাবেন। তো ভাইয়া, যারা দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখছে এবং অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছে, দোকানে আসতে চাচ্ছে না, তাদের জন্য কি সুবিধা রেখেছেন আপনারা? আপনার ঢাকার বাইরে যদি হয় সেক্ষেত্রে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিতে পারবো, আর ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি বাসায়। আর কারো যদি টেকনিশিয়ান প্রয়োজন হয় যে ফ্যান সেটিং করার জন্য, সেক্ষেত্রে আমরা এটা আপনার সেই ব্যবস্থা আমাদের কাছে আছে। আচ্ছা, ঠিক আছে। তো আপনারা চাইলে যে কোনো সুবিধার জন্য ভাইয়াদের সাথে জাস্ট ফোনে কন্ট্যাক্ট করতে পারেন। ভাইয়ারা কিন্তু আপনাদের জন্য অবশ্যই চেষ্টা করবে। আলামিন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ সঙ্গে থেকে সাহায্য করার জন্য। দর্শক, আজকে আছি স্টার ট্রেডার্সে। এটা হচ্ছে 409 গভ নিউ মার্কেট, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার 01620371943। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ভাইদের পেয়ে যাবেন। তো অনলাইনে চাইলে পছন্দের প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই ধরনের যাবতীয় লেটেস্ট কালেকশনগুলো ভাইদের কাছে হিউজ সিলিং ফ্যানের কালেকশন আছে, পাকিস্তানি, ইন্ডিয়ান, দেশি সব ধরনের। চলে আসতে পারেন স্টার ট্রেডার্সে। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। রেগুলার শপিং ব্লগের আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।